তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ কিন্তু একটা সেই লেভেলের প্যারাডোমিকের মুরগা আজকে বলরামপুরে নামিয়েছে। তো মুরগাটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, লেজ কোয়ালিটিও দেখো সেই কোয়ালিটির আছে, মুরগাটা হাইটও সেই লেভেলের আছে দেখো। চলো, আর মুখের কোয়ালিটি তো বলারই নেই। তো যেসব বন্ধুরা আমার এইসব মুরগা খুঁজে থাকো প্যারাডোমিকের ব্রিড করার জন্যে, দারুণ মুরগা আছে দেখো। এই যে ইনার কাছে আছে, বলরামপুর হাটে নামাইছে। তো দামটা কেমন রাখেছে মুরগাটা? 13,500। 13,500 দাম রাখেছে। যদি তোমাদের প্রয়োজন থাকে তো অবশ্যই বলরামপুর হাটে চলে আসো আজকে, আমি এখনই আপডেটটা ছাড়িয়ে দিচ্ছি। হ্যাঁ, তো কি ঠিকই না, সঙ্গে সঙ্গে চলে